দুষ্টু, তুমি বোতল নিয়ে খেলছো? তুমি বোতল নিয়ে খেলছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেলো। দুষ্টু, এই দুষ্টু, মা খেলবে তোমার সাথে? মা খেলবে? আচ্ছা আচ্ছা, খেলবে খেলবে, ঠিক আছে। ও শোনো, আমার একা খেলবে? একা একা একা? দুষ্টু একা একা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একা খেলবে, খেলো খেলো। জল খাবে? একটু জল খাবে? আচ্ছা আচ্ছা, মা এনে দিচ্ছে, দাঁড়াও। এই মেয়ে, তুই এখানটায় কি করছিস? কি করছো তুমি? কি করছো এখানে বসে? মিট্টি মা, মিট্টি মা, বোতল পরে কত দুষ্টু গেছে। আয় আয় আয়, এদিকে আয়। এনে আয়, চলে আমার কাছে আয়। এখানে ফোন খায় না, তুই এখানে আয়, আমার কাছে আয়। ফোন কে খায়? ফোনের উপরে কে বসে খায়? শান্ত বাবা। আজকে আমার ফোনটা তুই ফেলে দিয়েছিস, তুই আমার ফোন ফেলে দিয়েছিস। আমি বাবা তো বলবো তো নতুন ফোন কিনে দিতে, তুই আমার ফোন ফেলে দিয়েছিস, ফোন ভেঙে গিয়েছে আমার। হ্যাঁ, তুমি আমার ফোনটা ভেঙে দিয়েছো তো, ফেলে বাবাকে বলবো নতুন ফোন এনে দিবে, তাই তো? নতুন ফোন নিয়ে আসবে। মিষ্টি, একটু হ্যালো করো তো। হ্যালো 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 হ্যালো। তুমি কি খাচ্ছ সোনা? তুমি কি খাচ্ছ? দেখি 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 দেখি। পাখিদের কি কি খাওয়ানো উচিত আর কি কি খাওয়ানো উচিত না। তো যা ওয়েদার, যা গরম পড়েছে, তাতে পাখিদের একটু কি বলবো, একটু যেগুলো জলীয় খাবার, একটু জল জাতীয় ফল বা সবজি যেগুলো রয়েছে সেই ধরনের খাবার খাওয়ানো উচিত। এই যে হাঁচি করছে, মানে ঠান্ডা লেগে গিয়েছে ফ্যানের হাওয়ায়, তাই তো? পটি করবে? করো, করলে আচ্ছা। দুষ্টুর একটা ভালো স্বভাব আছে, দুষ্টু কিন্তু বিছানা বা সোফা সেসব জায়গায় পটি করে না। ও দেখলে তো একটু ধারে সরে গেল, দিয়ে পেছনটা ঝুলিয়ে দিবে লেজটা। আচ্ছা, ডাকছো ডাকছো, আচ্ছা আচ্ছা, দিয়ে পেছনটা ঝুলিয়ে দিবে, দিয়ে পটিটা করে। কি বাবা, এখানে কিন্তু একটুও পটি পড়েনি, পটিটা পুরো নিচে পড়েছে। তো দুষ্টু বলে না, দুষ্টু বিষ্টু এদেরই এই স্বভাবটা একটা আছে। হ্যাঁ ঠিক আছে, আমি একটু কথা বলে নিই, দিয়ে তোমার সাথে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো, তুমি খেলো, এনো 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 খেলো, এনো খেলো, এই যে খেলো, যাও যাও খেলো, আস্তে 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 আস্তে, কোলে থাকবে। আমি ওদের পছন্দের জায়গাটা বসিয়ে দিয়ে আসি, নাহলে ওরা আমাকে জ্বালাবে। হাঁচি হাঁচি, এনো এনো, এখানে নামবে, চলো। তো যাই হোক, মিষ্টু কোলে থাক, আমি কথা বলি। তো পাখিদের যেসব খাবারগুলো দেবেন না, প্রথমত 1 নাম্বার হচ্ছে ওদের কোনো রকমের মিষ্টি খাবার একদম দেওয়া যাবে না। মিষ্টি খাবার বলতে যে কোনো খাবার, সে চিনি জাতীয় হোক বা কোনো মিষ্টি জাতীয় খাবার হোক, সেগুলো একদমই দেওয়া যাবে না। কেননা মিষ্টি খাবার খেলে ওদের কিডনিতে একটু সমস্যা হয়, তো সেই জন্য পাখিদের একদম মিষ্টি খাবার দেওয়া যাবে না। 2 হচ্ছে টক খাবার, টক জাতীয় যে কোনো খাবার পাখির জন্য। দুষ্টু ওর খেলার জায়গাতে চলে গিয়েছে, কি করে গেল দুষ্টু? মিষ্টু, দুষ্টু কি করে গেল ওখানে? তুই দিয়ে এলি? দিয়ে আসিস নি? থাক, কি খাচ্ছ বাবা ওখানে? কি খেলছো? তুই দুষ্টুর কাছে কি খেলা করবে? যা, চ খেলবি দুষ্টুর কাছে কি? চ চ, দিয়ে আসছি, চ যা। তোকে আমি দিয়ে এলাম, তুই আবার চলে এলি? হ্যাঁ, তোকে যে আমি ওখানে দিয়ে এলাম, তুই আবার চলে এলি? তো যাই হোক, ওগুলো একদম দেয়া যাবে না পাখিদেরকে। কি করবে ও? শুধু ক্যামেরা, শুধু ফোন, শুধু ফোন, তাই তো? মিষ্টুর একটাই জিনিস, শুধু ফোন, তাই না? বস, তো যাই হোক, একদম মিষ্টি খাবার ওদের দেয়া যাবে না বললাম। তো তার সাথে টক খাবারও একদম দেয়া যাবে না। কারণ হচ্ছে টক খাবার খেলেও ওদের প্রচুর সমস্যা হয়। ওদের টক খাবারকে হজম করার জন্য যেটা প্রয়োজন হয়, সেই হজম ক্ষমতাটা ওদের নেই। এবার টক খাবার বলতে কি, অনেক সময় কুল বা কিছু ওরা খেয়ে ফেলে, তো দেখবেন ওরা ওই কুলের যেই টক, কুলটা ওরা খেতে চায় না। কুলের হচ্ছে যে আটিটা, সেই আটিটা ওরা বের করে নেয়। তো আমি বলছি টক খাবার বলতে কাঁচা আম, বা অনেক সময় হয় না লেবু টক হয়, মৌসুমি লেবু বা কমলা লেবু, তো আমরা সেগুলো ওদের দিয়ে ফেলি, তাই তো? কিন্তু মৌসুমি বা কমলা যে কোনো টাইপের লেবু ওদের দেওয়া যেতে পারে, তবে সেটা আপনি নিজে খেয়ে তারপরে টেস্ট করে দেখবেন যে ওটা হ্যাঁ টক না মিষ্টি, তো সেই হিসেবে ওটা ওদের দেওয়া যেতে পারে। যদি দেখেন টক, প্রচণ্ড টক, আপনি নিজে খেতে পাচ্ছেন না, সেই জিনিসটা পাখিকে কখনো দেবেন না।
ওর শুধু চেষ্টা কখন গিয়ে ক্যামেরার উপর ঝাপাং করে ঝাপ, তাই তো? কখন গিয়ে ফোনটার উপর ঝাপ মারবো। লা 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 দুষ্টুমি, শুধু সারাক্ষণ ওর মাথাতে দুষ্টুমি বুদ্ধি বুঝে, মানে দুষ্টুর নামটাই সারা হয়েছে দুষ্টু, কিন্তু যত দুষ্টুমি কাজ মিষ্ট করে। তো যাই হোক, যত দুষ্টুমি বুদ্ধিগুলো আছে সব মিষ্টির মধ্যে। এখন শুধু চেষ্টা করছে বারবার গিয়ে ফোনটার উপরে বসবে, ফোনটাকে কামড়াবে আর ফোনটাকে ধপার ধপ ফেলে দিচ্ছে। আজকে আমি বাবাকে বলবো তো মিষ্টি আমার ফোন ভেঙে দিয়েছে, আমি বলবো মিষ্টি আমার ফোন ভেঙে দিয়েছে, বাবা দিবে কিনা? এই টাকা আমাকে মিষ্টু কি বাবার সাথে গিয়ে ফোন কিনে এনে দিবে বাবাকে? দিবে, এনে দিবে? আগে বল, বাবার সাথে ফোন কিনে এনে দিবে? দেবে না, দিবে না। তো তুই খেলতে যাই, এনে এটা নিয়ে খেলা, এনে। 3 হচ্ছে ওদের একদম নোনতা খাবার বা লবণ জাতীয় খাবার। লবণ জাতীয় খাবার একদম দেবেন না। লবণ নিয়ে কী হয়, ওদের যেই ফেদারটা থাকে সেই ফেদারের প্রবলেম হয়, ফেদারটা উঠে যেতে পারে, ঠিক আছে? ওদের কি বাবা? তো এই হচ্ছে দুষ্টু মিষ্ট এখানে খেলছে, আরেকজন তো পালিয়ে গেছে। তো কি হয় লবণের খাবার, লবণটা বেশি পরিমাণে খেলে ওদের শরীরে ফেদারগুলো এই যে আবার দুষ্টুমি করতে চলে আসছে, ওদের ফেদারের প্রবলেম হতে পারে, ফেদার উঠে যেতে পারে। আর হচ্ছে লবণ একদমই যে প্রয়োজন না তা না, লবণ ওদের একদম প্রয়োজন হয়, তবে সেটা খুব পরিমাণ মতো। আমি যেরকম এই গরমে ওদের লবণ চিনির যে জলটা, ওয়ারেস জল, সেটা করে খাওয়াই, তবে ডেলি যদি ওরা লবণ খাবার খেতে থাকে তাহলে ওদের ফেদারগুলো একদম ঝরে যাবে। তো লবণ খাবার একদম দেয়া বারণ। আচ্ছা, 3 হচ্ছে তেল। তেল তো একদমই না, পাখির থেকে তেল একদম 10 হাত দূরে, পারলে 100 হাত দূরে। তেল খাবার একদমই না। তেল খাবার খেলে ওদের ভেতরে, পেটের ভেতরে পেটের মানে কি বলবো, পোকা সৃষ্টি হয়ে যায়। তো সেই পোকাটা মানে ওদের ইন্টারনাল প্রবলেমগুলো শুরু করে দেবে। তো তেল খাবার খেলে পটিটার সমস্যা হবে। আর কী হবে বাবা, তেল খেলে পালকগুলো উঠে যাবে। তো অনেক কিছু সমস্যা হতে পারে, আস্তে আস্তে আপনার পাখি অসুস্থ হয়ে যেতে পারে। তো তেল খাবার একদমই না। তাহলে কি কি হলো বাবা বলো? মিষ্টি খাবার, টক খাবার, লবণ, তেল, আর 5-এ আসছে কি না, মশলা। মশলা জাতীয় খাবার একদম না। পাখি নর্মালি বাইরে থাকলে তারা কি খায়? তারা কখনো রান্না খাবার বা মশলা খাবার খায় না। তারা ফল, শাক পাতা, এইসব দানা যা খেয়ে থাকে, বাড়িতে থাকলেও আপনি তাদেরকে সেগুলোই দেওয়ার চেষ্টা করবেন, তেল জাতীয় খাবার না। অনেকে কি করে বাড়িতে ঝোল ঝাল বা ডাল সবজি দিয়ে ভাত মেখে পাখিকে দিয়ে দেয়। তো আপনি ভাত দিতে পারেন, শুকনো ভাত দিতে পারেন, ওরা দেখবেন সেটাই ভালোভাবে খাচ্ছে। একদম দুষ্টুমি করছে, কোথায় দুষ্টুমি করছে? এই যে দুষ্টুমি করে বেড়াচ্ছে, এই যে। আচ্ছা, কি করে আমার হাতে আসতে হয় ভাবুন। এই হাতটাই কি করে আসতে হবে, ও নেমে গেল কোলে, কোল বেয়ে বেয়ে ও সোফাতে গেল, সোফা থেকে এই হাতে চলে এলো, কেন এই হাতে আমার ফোনটা ছিল। তো কেমন দুষ্টু বুদ্ধি, সারাক্ষণ দুষ্টু বুদ্ধি করে। আয়, তুমি কি করছো ওখানে দুষ্টু বাবা? কি করছো? এদিকে এসো, এদিকে এসো দুষ্টু। ও পাত্তাই দিচ্ছে না, নিজের মতো কি সব খেয়ে খেয়ে বেড়াচ্ছে। দুষ্টু, এদিকে এসো, যা যা, ডেকে নিয়ে যা দুষ্টুকে, ডেকে নিয়ে যা, দুষ্টুকে ডাক, দুষ্টুকে ডাক। আর যাবে না, ও ওর ফোনটার উপর যত নজর। তো যাই হোক, ও যাবে না আমার কাছ থেকে এখন। তো যাই হোক, আর কি বলছিলাম যেন মা? হ্যাঁ, ভুলে গেছি। হ্যাঁ, তেল খাবার একদম না। আর অবশ্যই কোনো চকলেট জাতীয় খাবার একদম না। চকলেট জাতীয় যেই খাবারগুলো হয়, যে কোনো চকলেট জাতীয় খাবার, পাখি বলে না, পশু পাখি, ওদের থেকে একদম দূরে রাখবেন। চকলেটটা প্রায় ওদের কাছে একটা বিষাক্ত একটা জিনিস। তো কি হলো, এটা এটা পটি হয়ে গেল, তো পটিটা হয়ে গেল না বলে নামো। আর এবার কোল থেকে ডাইরেক্ট ঝাঁপ এখানে। তো এই হচ্ছে ব্যাপার। চকলেট খাবার একদম দিবেন না। কোনো কোল্ড ড্রিঙ্কস বা এই টাইপের ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড যেগুলো রয়েছে সেগুলো একদম দেবেন না। তো যাই হোক, তাহলে দেখবেন আপনার পাখি যথেষ্টভাবে সুস্থ থাকছে। ওদের নর্মাল খাবার দিন, প্রচুর সবজি দিন, প্রচুর ফল দিন, আর দানা তো রয়েছে যেগুলো ওরা খেতে ভালোবাসে, যেমন সানফ্লাওয়ার সিড,
কুসুম দানা যেটা রয়েছে, ধান দিন, ধান খেতে ভালোবাসে। এবার ভালোবাসে বলাটা ভুল, ওগুলো ওদের দেওয়া উচিত, তবে অনেক পাখি সেগুলো ভালোবাসে না। কোনো কোনো পাখি তাদের মুখ হিসেবে ভালোবাসে, যেমন আমার পাখি একজন আম খেতে ভালোবাসে, একজন আম একদম পছন্দ করে না, একজন পাকা পেঁপে ভালোবাসে, একজন পাকা পেঁপে একদম ভালোবাসে না। তো এই হচ্ছে ব্যাপার। তো ওদের মধ্যে মানুষের যেরকম হয়, সব মানুষ কি সব কিছু খায়, নাকি সবার সব কিছু খেতে ভালো লাগে, কি কোনো সবারই সব খাবারই একটাই খাবার সবার প্রিয় হয়ে থাকে, তা নয়। ঠিক ওদেরও সেই রকম, পাখিরা খায় খাবার, কিন্তু অনেক পাখি সেটা পছন্দ করে না, কি খেতে ভালোবাসে না। তো যাই হোক, আপনার পাখি আপনার কাছে যখন থাকবে তখন আপনি বুঝতে পেরে যাবেন ও কোনটা ভালোবাসছে, কোনটাকে চাইছে, কোনটা অতটা পছন্দ করছে না। তো এই মা কী করছো ওখানে, উঠে এসো। কোথাও না গুন্ডামি শুরু হয়েছে। আমি মিষ্টুকে গুন্ডি বলি, তো আমি মিষ্টুকে গুন্ডু বলি। তো দুদিন আমি মিষ্টু গুন্ডি করেছি, পরের দিন থেকে ও নিজেই গান গাইছে, মিষ্টু গুগি। আমি না বুঝতে পারি না ওটা কি বলছে, মিষ্টু গুগ আস্তে আস্তে বসো বসো, মিষ্টু গুগি কী বলে এটা একটা বুঝি না। পরে যখন বুঝলাম যে আরে আমি তো ওকে দুদিন বলেছি মিষ্টু তুই গুন্ডি হয়ে গেছিস, মিষ্টু তুই গুন্ডি, ব্যাস ওনা শিখে নিয়েছে। সেই শিখে নেওয়াটাই ও দুদিন ধরে চলছিল, মিষ্টু গুগি। তারপর থেকে আমি দেখলাম না, ওকে আর এসব বাজে বাজে কথা বলা যাবে না, হলে ও এটাই রেকর্ড বাঁচাতেই থাকবে। তো তারপর থেকে আর বলি না। তো খবরদার পাখিকে একদম ভেবে চিনতে যা বলবে। আমি ফোনটা ধরে রেখে আসি। এই আমাকে কিছু কথা বলতে দেয় না এই মেয়েটা আমাকে কিচ্ছু কথা বলতে দেয় না, এই যে। তো যাই হোক, এই গেল। এবং 6 নম্বর খাবার, মিষ্টু উড়বি না, বস এখানে। দুষ্টু দেখতো কত সুন্দর। ও মা, কি মা ডাকছো? তো যাই হোক, আয় এদিকে উঠে আয়। তো এই খাবারগুলো একদমই দেবেন না। আয় মা, এদিকে আয়। যায় না, আমার কাছে এসো। কোথায় যাবে? কোথায় যাওয়ার আর জায়গা নেই, এদিকে আয়। তো যাই হোক, এইরকমভাবে আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। মিষ্টু কি হচ্ছে, এদিকে আয়। মিষ্টু দুষ্টুমি করছিস, মিষ্টু খুব দুষ্টুমি করছে, এটাকে নামো। এত দুষ্টুমি করলে থাকতে হবে না আমার কাছে, নামো আস্তে আস্তে। হে ভগবান, আমার মিষ্টুটাকে একটু শান্ত বুদ্ধি দাও। হে ভগবান, আমার মিষ্টুটাকে একটু শান্ত বুদ্ধি দাও। এই মাকে খুব জ্বালায়। আর এই যে আমার দুষ্টুটা, এই যে দুষ্টুটা এখানে বসে বসে মজা দেখছে। এই যে দুষ্টু মজা দেখছে। আয় দুষ্টু, দুষ্টু আয়, দুষ্টু আয়। আজকে আমি স্ট্যান্ডটা নিয়েছি, তো দুষ্টু ভাবছে এটা কি জিনিস, দুজনেই ভাবছে স্ট্যান্ডটা কি জিনিস, ওই জন্য বারবার ওটা দিয়ে কামড়ানোর চেষ্টা করছে। ফার্স্ট টাইম যদিও স্ট্যান্ড দিয়ে করছি, ওদেরকে নিয়ে ভিডিও করছি দুষ্টু। তো দুজনে স্ট্যান্ডটাকে একটু ভয় পেয়ে আছে, একটু স্ট্যান্ডটা ওদের কাছে একটু রহস্যময় জিনিস, ওটা কি জিনিস বুঝতে পারছে না। এদিকে এসো বাবা, আবার ওদিকে যায় না, আমার কাছে এসো। তুমি এসো, আমি যাবো না, এসো। আমি যাবো। তো যাই হোক, ও জানলাতেই যাচ্ছে, বারবার করে জানলা থেকে আসছে, খেলছে, যা খুশি তাই করছে। আর শুধু চেষ্টা করছে ফোনটাকে কি করে ফেলবে, স্ট্যান্ডটাকে কি করে ফেলবে। তো যাই হোক, যেগুলো বললাম, এই যে টক ঝাল মিষ্টি লবণ, বাবা এই হচ্ছে, তো এই খাবারগুলো একদম দেবেন না। চকলেট আর হচ্ছে মশলা খাবার যেটা বললাম, তো এই 6টা জিনিস একদমই দেবেন না পাখিদের, তাহলে দেখবেন আপনার পাখি সুস্থ আছে। আচ্ছা, পাখি যখন সুস্থ আছে, তার ইন্টারনাল সব কিছু যখন সুস্থ আছে, ভালো আছে, তো তখনই পাখির যে, ও বাবা কে এসেছে, কে এসেছে গো, বাবা এসেছে। এই শোন দুষ্টু, চলে গেল দুষ্টু, নামো, যাও, জ্বালা না বাবা। তো যাই হোক, দুষ্টু ওদিকে যেতে পারছে না, দুষ্টু ওদিকে যেতে পারছে না, কি করবে দুষ্টু, দেখি দুষ্টুর বুদ্ধি কত। কি করছো বাবা, এদিকে এসো, মিষ্টুকে খুব জ্বালাচ্ছে বাবু। তুই আয় আমার কাছে, তুই আয় একটু এটা খাওয়াবে। তো যাই হোক, এই খাবারগুলো দেবেন না, তাহলে পাখি হেলদি পাখির এটাই
হেলদি পাখি, একটা হেলদি পাখি তার যেই ফেদারের কালার হয়, ফেদারের কী বলবো ব্রাইটনেস হয়, সেটা দেখলেই বোঝা যাবে সেই পাখিটা কতটা হেলদি। তার ঠোঁটের কালার, এগুলো হচ্ছে পাখির সিমটম যে পাখিটা কতটা হেলদি, সেটা বোঝার উপায়। তো হেলদি পাখি সবসময় দেখবেন ফেদারগুলো খুব সুন্দর, বা গায়ের কালারটা খুব সুন্দর, ঠোঁটের কালারটা খুব সুন্দর। মানে একটা পাখির থাকে না একটা অয়েলি ভাব থাকে ফেদারে, একটা ক্রেজি ভাব। তো হেলদি পাখি সবসময় এই সিমটমগুলো দেখা যাবে। তো যাই হোক, আর পাখি অসুস্থ হলে কতগুলো সিমটম আছে যেগুলো আমি আবার পরে একদিন কোনো ভিডিওতে বলবো। আচ্ছা, এগুলো বড্ড জ্বালা জ্বালাচ্ছে। যে একজন নামছে দেখাচ্ছি, আর একজন কী করছে দেখুন, এই যে এরা আমাকে সারাদিন এইভাবে অত্যাচার করে পারে। মোটামুটি সারাদিনে 2-1 ঘন্টা এদের সাথে আমাকে এইভাবেই কাটাতে হয়, রীতিমতো পাগল হয়ে যাওয়ার জোগাড়। আর যদি এটুকু না করি না আমি, একদম কি বলবো আমাকে কি করে, রাগ দেখাবে, প্রচণ্ড রাগ দেখাবে, তখন কামড় দিতে আসবে, নাহলে কান্না করে। মিষ্টু তো কান্না করে, কে সেই মানে গলার স্বরই তার পাল্টে যায়, তখন মানে কেমন একটা করুণ সুরে আওয়াজ করে, সে আমি বুঝতেই পারছি একটা কান্না করছে। তো এই হচ্ছে ব্যাপার। না হলে না খেলা হলে, যদি কোনোদিনও ব্যস্ত থাকলাম, কি সময় হলো না ওদের সাথে একটু খেলে বেড়ানোর, কি একটা একটা করে খাইয়ে দেওয়ার, দানা শেষে কি করি একটা একটা করে দানা খাইয়ে দিই। ওদের হয়তো প্লেটে থালা ভর্তি দানা আছে, খাবে না। উফ মা, লাগছে। তুষ্টু দেখ না, মিষ্টু জ্বালাচ্ছে। কিছু বল মিষ্টুকে, কিছু বল মিষ্টুকে। মিষ্টু খুব জ্বালাচ্ছে আমাকে। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে বন্ধ করে দিই, তাহলে ফোনটা আমি বন্ধ করে দিই। একটু সবাইকে তাহলে বলে দাও, আমরা এখন মায়ের সাথে খেলবো, মা এখন আমাদের সাথে খেলবে, তোমাদের সাথে কথা বলবে না। বলে দাও, একটু বলে দাও, আমি টাটা করে দিই সবাইকে। দেখি সবাইকে একটু বলে দাও, মা এখন আমাদের সাথে খেলবে, তোমাদের সাথে কথা বলবে না। তোমরা এখন টাটা করো, বলে দে টাটা, বলে দে। এই বল টাটা বল টুষ্টু, বলে দাও টাটা। দেখবা